ঘরের লোক শত্রু হলে এই 3টি কাজ করুন। 1. কথায় আছে শত্রুকে বড় আসন দিতে হয়, তাই তাকেও বড় আসন দিন, সম্মান দিন। সে সেটাই চায়, সবসময় আপনার থেকে বড় হতে চায়। 2. তার সব কথার উত্তর দিতে যাবেন না, পারলে চুপ থাকুন। 3. কোনো মতে তার সাথে তর্কে যাবেন না, কোনো বিবাদ করবেন না। সে কিন্তু চায় আপনি উত্তেজিত হয়ে কোনো খারাপ কথা বলেন আর সবার কাছে আপনি দোষী হয়ে যান, তাই সবসময় চুপচাপ থাকুন।